আমি একটা কবিতা বলে আমার লেখা, আমি মাঝে মাঝে একটু লেখালেখি করি, আমি সাহিত্য পরিষদের সদস্য একজন, তো আমি একটা কবিতা পড়ি, কবিতার শেষে আমি অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করব। কবিতাটার নাম প্রচলিত প্রবাদ। প্রচলিত প্রবাদ, বোঝা নেই বেড়ে নেই শোনো হলো তাক, মিথ্যে কথা শোনেন যদি জেলে সাত্তারের ডাক। গোপ নেই টাই নেই আবুল হলে বাবু, জ্বর নেই জ্বালা নেই দিদার হলো কাবু, খাওয়া নেই দাওয়া নেই ওসমান হলো মোটা, টাকা নেই পয়সা নেই আজকাল দিল কোটা, লেখা নেই পড়া নেই বক্স হলো উকিল, দান খয়রাত করার পরও গণি হলো বকিল, ভোট নেই জোট নেই মকবুল হলো নেতা, বিনা টেনশনে খারাপ হলো রু ভাইয়ের মাতা, উজির নেই নাজির নেই পাশু হলো রাজা, দোষ নেই ত্রুটি নেই আয়ব খাটে সাজা, জ্বালা নেই যন্ত্রণা নেই লালটো হলো পাগল, জায়গা নেই জমি নেই নোরাক পোষে ছাগল, উত্তর চেনে না দক্ষিণ চেনে না মস্ত হলো জ্ঞানী, অর্থ নেই করি নেই আবুল হইল ধনী, নাম নেই যশ নেই মুক্তার হলো মিয়া, ঘর নেই দোর নেই সাইডালি করে চারটে বিয়া। তাল নেই লয় নেই হিরো বাজায় গিটার, ধার খায় না বাকি খায় না নজর চাচা চিটার, সারাদিন কাজ নেই মান্না বাদায় গোল, চুরি করে আনে বাদল আর আবরা খায় ঝোল। ধন্যবাদ সবাইকে।